গুড মর্নিং এভরিওয়ান, আমি শ্রেয়সী। আজ আমি আবার একটা অন্য টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমরা কি পড়ব? আজকে আমরা পড়ব দ্য সেল। সো টুডে আওয়ার টপিক ইজ সেল। নাও হোয়াট ইজ আ সেল? Cell means the basic unit of life. Okay, cell means the basic unit of life, and we can say the cell is the structural and functional unit of life. Okay, so now who discovered this cell? কে প্রথম আবিষ্কার করেছিল এই সেল নামটা? Robert Hooke, the scientist Robert Hooke in the year 1665 first discovered the cell. Okay, with the help of the microscope. মানে সেল যেহেতু একটি আণুবীক্ষণিক জিনিস, সেটাকে খালি চোখে দেখাটা সম্ভব নয়, তো তাই জন্য তিনি আণুবীক্ষণিক যন্ত্রের মাধ্যমে, মাইক্রোস্কোপের মাধ্যমে এই সেল আবিষ্কার করেছিলেন। কে আবিষ্কার করেছিল? রবার্ট হুক ইন দ্য ইয়ার 1665। নাও আজকে আমরা যেটা পড়ব অ্যানিমাল সেল। ওকে, so animal cell, depending on the number of the cells, the organisms are different types. What are their names? Like unicellular organisms and multicellular organisms. Now what are unicellular organisms? Unicellular organisms are the organisms that having one cell in thickness. That means their body having one cell. Okay, clear? And now multicellular organisms. What are multicellular organisms? The organisms that having multi cells within their body. Okay, so now আজকে যেটা আমরা পড়ছি সেটা হচ্ছে অ্যানিমাল সেল। অ্যানিমাল সেলের ইন্টারনাল স্ট্রাকচারস, দ্যাট মিন্স সেল অর্গানেলিস, মানে একটা অ্যানিমাল সেলের কোষের মধ্যে যে কোষ অঙ্গাণু রয়েছে, কি কি কোষ অঙ্গাণু রয়েছে সেটা আমরা দেখবো আর তাদের ব্যাপারে জানবো। ক্লিয়ার? ওকে, চলো। তো এটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটা অ্যানিমাল সেল। ওকে, ক্লিয়ার? তো এই যে অ্যানিমাল সেলের একদম বাইরে যেটা দেখতে পাচ্ছি, the outermost layer, that is cell membrane. Okay, that is cell membrane. Okay, so what is cell membrane? Cell membrane is the thin covering that is surround the cytoplasm of the cell. Okay, the thin covering that is surround the cytoplasm of the cell. Okay, আমরা পড়লাম cell membrane. Next, protoplasm. Now what is protoplasm? The viscous substance of the living matter of the cell, the viscous substance which is a living matter of the cell, that is protoplasm. Now protoplasm consists of two components. What are their names? Cytoplasm and nucleus. Cytoplasm and nucleus. Okay, so cytoplasm and nucleus together make protoplasm. তো দেখো এখানে আমি পয়েন্টিং করেছি, এখানে তোমরা দেখতেই পাচ্ছ, that is cytoplasm. Okay, okay, and within this cytoplasm there are different organelles are suspended. Okay, organelles মানে যেটাকে আমরা বলি কোষ অঙ্গাণু, বিভিন্ন কোষ অঙ্গাণু আমরা এর মধ্যেই পেয়ে থাকি। তো ফার্স্ট আমরা দেখছি মাইটোকন্ড্রিয়া। তো এখানে আমরা দেখে নিই কোনটা মাইটোকন্ড্রিয়া, and this is mitochondria. Now what is mitochondria? Cell organelle. What is the function of mitochondria? Mitochondria, that is called as the powerhouse of the cell. Okay, the powerhouse of the cell. Why it is called as the powerhouse of the cell? Because this organelle can generate ATP, adenosine triphosphate. Okay, adenosine triphosphate. And mitochondria, this is the organelle that contain some enzymes also. Okay, clear? Now the next organelle বা next আমরা যে কোষাঙ্গাণু পড়ছি সেটা হচ্ছে ER, that means endoplasmic reticulum. আমি দেখিয়ে দিই কোন পার্টটা হচ্ছে endoplasmic reticulum। এই যে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে endoplasmic reticulum। ঠিক আছে, so what is endoplasmic reticulum? The system of membranous tubules and sacs, that is called as endoplasmic reticulum. Okay, now endoplasmic reticulum are mainly two types. What are their names? Rough endoplasmic reticulum, smooth endoplasmic reticulum. তো rough means যাদের সারফেসটা একদম মসৃণ থাকে, একদম প্লেন থাকছে না, মানে রাফ থাকছে, তাদের গায়ে কোনো কোষাঙ্গাণুর গায়ে কোনো আকৃতি থাকছে, যাদের জন্য তাদেরকে রাফ দেখাচ্ছে। কিন্তু স্মুথ হচ্ছে যাদের সারফেসটা পুরোটা মসৃণ থাকছে, তাদেরকে আমরা বলছি স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। ঠিক আছে, আচ্ছা নেক্সট আমরা যেটা পড়ছি গলগি বডি। তো এই যে স্ট্রাকচারটা তোমরা দেখতে পাচ্ছ, দ্যাট ইজ গলগি বডি। সো গলগি বডির ফাংশন কি আর হোয়াট ইজ গলগি বডি সেটা আমরা জানবো। দ্য স্টক অফ ফ্ল্যাট মেমব্রেনাস sacs, that is called as Golgi body. Okay, the stalk of flat membranous
Golgi body. Okay, now this organelle can prepare the proteins. The organelle that can process the proteins also. Okay, আচ্ছা আমাদের তাহলে গলগি বডিটা হয়ে গেল। নেক্সট আমরা যে অর্গানেলিটা দেখব, দেখো এখানে এই যে অর্গানেলি পার্টটা দেখতে পাচ্ছ, দ্যাট ইজ সেন্ট্রোজোম। কি নাম? সেন্ট্রোজোম। সো হোয়াট ইজ সেন্ট্রোজোম? দ্য সেন্ট্রোজোম ইজ দ্য spherical body. Okay, centrosome mainly the spherical body containing some centrioles. Spherical body containing some centrioles. Okay, এবার আমরা জানবো যে centrioles এর কি ফাংশন। Centrioles are the part of the cell organelles that help in the formation of cilia and flagella. তো cilia আর flagella ফরমেশনে কিন্তু centrioles হেল্প করছে। তো যেহেতু cilia আর flagella ফরমেশন হচ্ছে, দ্যাট মিন্স ওদের মুভমেন্ট লোকোমোশনে হেল্প করবে। ওকে, নাও দ্য নেক্সট অর্গানেলি, দ্যাট ইজ রাইবোসোম। ওকে, সো হোয়াট আর রাইবোসোমস? রাইবোসোমস আর স্মল spherical in shape organelles and they help in protein synthesis. Okay, so they help in protein synthesis. Okay, so রাইবোসোম আমাদের কমপ্লিট। নেক্সট অর্গানেলি, দ্যাট ইজ লাইসোসোম। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দ্যাট ইজ লাইসোসোম। লাইসোসোম ইজ দ্য organelle that contain some enzymes. আচ্ছা, লাইসোসোমের একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা হচ্ছে লাইসোসোম হচ্ছে একটা এমন কোষ অঙ্গাণু, ধরো আমাদের দেহের বাইরে কোনো বহিরাগত, সেটা কোনো জার্মস হতে পারে, মানে সেটা ভাইরাস হতে পারে, কোনো ব্যাকটেরিয়া হতে পারে, সেটা যখন আমাদের শরীরে প্রবেশ করার চেষ্টা করে, তো তখন লাইসোসোম হচ্ছে এমন একটা কোষ অঙ্গাণু, সেটা তাকে মেরে ফেলার চেষ্টা করতে পারে। তো আমাদের শরীরটাকে প্রতিরোধ ব্যবস্থাটা সেটা বাড়িয়ে তোলে এবং আমাদের শরীরকে এই জীবাণুদের হাত থেকে রক্ষা করে। ঠিক আছে, এটা গেল লাইসোসোমের কাজ। আচ্ছা, নেক্সট এন্ড দ্য ফাইনাল ওয়ান, দ্য নিউক্লিয়াস। আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি সবথেকে ইম্পর্টেন্ট পার্ট, দ্য নিউক্লিয়াস। দিস ইজ নিউক্লিয়াস। ওকে, দ্য ডাবল মেমব্রেনাস স্ট্রাকচার দ্যাট কন্টেন ক্রোমোসোম। আচ্ছা, এই নিউক্লিয়াসের মধ্যে তোমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছ, দেখো, দ্যাট ইজ নিউক্লিওলাস। তো এই নিউক্লিয়াসই হচ্ছে এমন একটি কোষ অঙ্গাণু বা সেল অর্গানেলি যার মধ্যে ক্রোমোসোম থাকে। আচ্ছা, এবার ক্রোমোসোম means what? Chromosome is the structure of the cell that containing the hereditary material. Now what is hereditary material? DNA and RNA. ঠিক আছে, তো hereditary material means DNA, deoxyribose nucleic acid, and RNA, ribonucleic acid. তো এই হচ্ছে আমাদের হেরিডিটারি মেটেরিয়াল, মানে ডাবল হেলিক্যাল স্ট্রাকচার। ঠিক আছে, সেটা কিসের মধ্যে থাকবে? ক্রোমোসোমের মধ্যে থাকবে। তো ক্রোমোসোমের মধ্যে, ধরো ক্রোমোসোমটা এরকম একটা স্ট্রাকচার, তার মধ্যে এই হেরিডিটারি মেটেরিয়ালটা থাকবে। ঠিক আছে, তো আজকে আমরা পড়লাম অ্যানিমাল সেল। নেক্সট দিন আমরা নতুন কোনো টপিক পড়বো। তো তোমরা যারা আমার ভিডিও দেখছো, আমার ভিডিও পছন্দ হলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দিও, নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর নতুন কোনো টপিক যদি তোমরা পড়তে চাও, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। থ্যাংক ইউ।